হ্যালো এভরিওয়ান, ম্যাট্রিক্স পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি ডক্টর বনিতা শ্যামপ্রিয়া, মেন্টর ম্যাট্রিক্স পয়েন্ট। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, শোনা যাচ্ছে? শুনতে কোনো প্রবলেম হচ্ছে? আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আচ্ছা, আই থিঙ্ক অডিও ইজ ক্লিয়ার। FCPS পরীক্ষার কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই। আপনারা জানেন যে প্রতি শনি ও মঙ্গলবার ম্যাট্রিক্স পয়েন্টের পক্ষ থেকে মাস্টার টপিক ডিসকাশন করা হয়। আমাদের আজকের টপিক হচ্ছে অ্যাবনর্মাল হার্ট সাউন্ড। এখান থেকে আপনারা অ্যাটলিস্ট একটা কোশ্চেন অবশ্যই পাবেন। এটা আপনাদের পেপার টুর কার্ডিওলজি থেকে 15টার মতো কোশ্চেন থাকে, 12 থেকে 15টা। তো আশা করি এই টপিক থেকে আপনারা একটা কোশ্চেন অবশ্যই পাবেন। তো আজকে আমরা এই টপিক থেকে আলোচনা করব, শুধুমাত্র ইম্পর্টেন্ট যেখান থেকে কোশ্চেন আসতে পারে আমরা ওই টপিকগুলো দেখাবো। আর পরবর্তীতে হচ্ছে আমরা লেকচার ক্লাসে ডিটেলস মেকানিজম সহ একদম এক্সপ্লেন করব। আচ্ছা, একটু স্লাইড দেখাই। দেখা যাচ্ছে? আচ্ছা, এখানে এই যে 16.9 এই বক্সটা, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বক্স। এখান থেকে আশা করো যে আপনারা একটা কোশ্চেন পাচ্ছেন, যে ফিচার্স অফ আ বিনাইন অর ইনোসেন্ট হার্ট মারমার। এই পয়েন্টগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে। বিনাইন হার্ট মারমার হচ্ছে আপনার সফট হবে, মিড সিস্টোলিক হবে, দেন লেফট প্যারাস্টার্নাল এরিয়াতে পাওয়া যাবে, আর হচ্ছে কোনো আন্ডারলাইন কোনো কার্ডিয়াক অ্যাবনর্মালিটিস থাকবে না। দেন ইম্পর্টেন্ট হচ্ছে এই বক্সটা 16.8। এখান থেকেও আশা করা যায় যে আপনারা কোশ্চেন পেতে পারেন। এটা আপনার এই যে ফার্স্ট হার্ট সাউন্ড কখন লাউড হবে, কখন হচ্ছে সফট হবে, এই যে এই পয়েন্টগুলো হচ্ছে মুখস্থ করতে হবে। এখানে আপনার কনফিউশন হয়ে যায় যে এমএসএ কি পাবো আর এমআরএ কি পাবো, এই জিনিসটা একটু মনে রাখতে হবে। আপনারা এই জিনিসটা এইভাবে একটু ফানি ওয়েতে মনে রাখতে পারেন যে এমএস হচ্ছে মিস বা মিসেস এরকম, হ্যাঁ, আর এমআর মানে হচ্ছে মিস্টার। এখন বউ তো বেশি চিলাপাল্লা করে, বেশি ঘ্যান ঘ্যান করে, আর হাজব্যান্ড যে সে হচ্ছে একটু চুপচাপ থাকে, ওয়াইফকে প্যাম্পার করে। তো মিক্সটার হচ্ছে অবশ্যই সফট হবে, হ্যাঁ। তার মানে এমআরএ হচ্ছে আমরা সফট পাবো ফার্স্ট হার্ট সাউন্ড, আর এমএসএ লাউড পাবো। এরপর আসেন সেকেন্ড হার্ট সাউন্ডের এই টপিকগুলো খুব ইম্পর্ট্যান্ট, যে হোয়াইট স্প্লিটিং কখন পাবো, হোয়াইট স্প্লিটিংয়ের ভিতরে আবার ফিক্সড কখন আর হচ্ছে ভ্যারিয়েবল কখন। ফিক্সডের ভিতরে এএসডি, আর ভ্যারিয়েবল পাবো হচ্ছে যদি আরবিবি থাকে। রিভার্স স্প্লিটিং কখন পাবো, মানে আমরা P2 কম্পোনেন্টটা আগে শোনা যাবে, দেন A2, এটা হচ্ছে আপনার এলবিবিতে। এরপরে থার্ড হার্ট সাউন্ডের মধ্যে প্যাথোলজিক্যাল কখন, ফিজিওলজিক্যাল কখন। লিন অ্যান্ড থিন ইয়াং পিপল, অ্যাথলেট, প্রেগনেন্সি, এই জায়গাগুলোতে আমরা ফিজিওলজিক্যাল থার্ড হার্ট সাউন্ড পেতে পারি। আর প্যাথোলজিক্যাল কখন পাবো, হার্ট ফেলিওর, এমআর, এগুলো। এছাড়াও আপনার ফোর্থ হার্ট সাউন্ড, সিস্টোলিক ক্লিক, ওপেনিং স্ন্যাপ, এই জিনিসগুলো আপনারা দেখে নিন। এই ফার্স্টের তিনটাই বেশি ইম্পর্ট্যান্ট এক্সামের জন্য। এরপরে আছে হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড কখন লাউড পাবো, কখন হচ্ছে সফট পাবো। লাউড পাবো হচ্ছে যদি সিস্টেমিক হাইপারটেনশন থাকে, তখন আমরা A2 কম্পোনেন্টটা লাউড পাবো। পালমোনারি হাইপারটেনশনে লাউড P2 পাবো। এছাড়াও হাইপারডাইনামিক স্টেটে আমরা সেকেন্ড হার্ট সাউন্ড লাউড পেতে পারি। আর সফট হবে হচ্ছে অ্যাওর্টিক স্টেনোসিসে। এটা একটু মনে রাখতে হবে।
নেক্সট স্লাইডে চলে যাই। এখান থেকে কজগুলো পড়তে হবে, যে আমরা ইজেকশন সিস্টোলিক মারমার কখন পাবো, প্যান সিস্টোলিক কখন পাবো, লেট সিস্টোলিক কখন পাবো, এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে। আর এটা হচ্ছে নিজেদের কনসেপশনের জন্য, যে আমি একটা হার্ট মারমার কীভাবে ডায়াগনোসিস করব। ফার্স্টে আমার ডিটেক্ট করতে হবে যে এই সাউন্ডটা কি কার্ডিয়াক অরিজিন কিনা। প্রিকর্ডিয়ামে কোনো অ্যাবনর্মাল সাউন্ড পেলে ওইটা আগে চিন্তা করতে হবে যে এটা কার্ডিয়াক কিনা। যদি কার্ডিয়াক হয় দেন আমরা চিন্তা করবো যে এটা কি মারমার নাকি পেরিকার্ডিয়াল রাব। পেরিকার্ডিয়াল রাব হলে আপনার ওইটা কিন্তু পশ্চার বা কাফিং এগুলোর সাথে একটা ভ্যারিয়েশন পাওয়া যায়। মারমারের ক্ষেত্রে কিন্তু ওইটা হবে না। দেন আমরা যদি ডিটেক্ট করতে পারি যে এটা একটা মারমার, এরপর আমরা চিন্তা করবো এটা কি সিস্টোলিক নাকি ডায়াস্টোলিক। এরপরে হচ্ছে সিস্টোলিক বের করতে পারলে ওইটা আমরা ক্যারোটিডের সাথে কোইনসাইড কোনটা করতেছে, ফার্স্ট সাউন্ড কোইনসাইড করে, তো ফার্স্ট সাউন্ডের আগে নাকি পরে, আমরা অ্যাডেড সাউন্ডটা কখন পাচ্ছি, আমরা ওইভাবে ডিটেক্ট করব। এরপরে ওইটা বুঝতে পারলে এরপরে আসবে যে এটা কি সিস্টোলের শুরুতে হচ্ছে নাকি লেট সিস্টোলে হচ্ছে নাকি পুরা সিস্টোল জুড়েই হচ্ছে। এগুলো আমরা পরবর্তীতে লেকচার ক্লাসে মানে প্রতিটা এই যে কজ ধরে ধরে এক্সপ্লেন করে বুঝাবো। এরপরে আসেন এরপরের স্লাইডে যাই। আচ্ছা, এই জিনিসটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, অ্যারোটিক স্টেনোসিস আর মাইট্রাল রিগারজিটেশনের মারমার রেডিয়েট করে, এটা একটু জানতে হবে। এই বক্সটা আপনারা পড়ে নিন। অ্যারোটিক স্টেনোসিসের মারমার হচ্ছে নেকে রেডিয়েট করে, আর এমআরের যে মারমারটা এটা হচ্ছে এক্সেলাতে রেডিয়েট করে, এইটা একটু জানতে হবে। আর সাথে অ্যাসোসিয়েটেড কী কী ফিচার আমরা পাবো। আচ্ছা, আপনাদের কারো কোনো কোশ্চেন আছে এই পর্যন্ত? আচ্ছা, একটু ইন্টারেক্ট করলে আসলে সুবিধা হয় বুঝতে। আসলে এইভাবে ইন্টারাকশন ছাড়া ক্লাস নেওয়াটা অনেক ডিফিকাল্ট। আচ্ছা চলেন আমরা কোশ্চেন দেখি। আচ্ছা, একটা এমসিকিউ দেখেন। কোশ্চেনটা হচ্ছে যে হুইচ ইজ দ্য ফিচার্স অফ ইনোসেন্ট হার্ট মারমার। অপশন এ হচ্ছে সফট, বি হচ্ছে বেস্ট হার্টেড লেফট প্যারাস্টার্নাল এরিয়া, সি হচ্ছে নো স্ট্রাকচারাল হার্ট ডিজিজ, ডি হচ্ছে লেট সিস্টোলিক মারমার, ই হচ্ছে নো রেডিয়েশন। আচ্ছা, এখানে যদি আপনারা একটু কমেন্ট করেন যে কোনটা কারেক্ট অ্যান্সার হবে। আচ্ছা, কেউই ইন্টারাক্ট করবেন না আপনারা? আচ্ছা ঠিক আছে, এটার মানে কোশ্চেনটা কি ছিল যে ইনোসেন্ট হার্ট মারমারের ফিচার না কোনটা। তো আমরা ফিচারগুলো কি পড়ে আসছিলাম, ফিচারগুলো দেখাচ্ছিলাম হচ্ছে এটা একটা সফট মারমার হবে, মিড সিস্টোলিক মারমার হবে, বেস্ট হার্টেড লেফট স্টার্নাল এজ, নো রেডিয়েশন,
নো আদার কার্ডিয়াক অ্যাবনর্মালিটিস। এখন আচ্ছা সফট ঠিক আছে, লেফট প্যারাস্টার্নাল এরিয়া এটা ঠিক আছে, নো স্ট্রাকচারাল হার্ট ডিজিজ এটাও ঠিক আছে, লেট সিস্টোলিক এটা কিন্তু ওই বক্সের কোশ্চেন ওইখানে কিন্তু ছিল মিড সিস্টোলিক, তো এখানে হচ্ছে লেট সিস্টোলিকটা হবে কারেক্ট অ্যান্সার। নো রেডিয়েশন এটাও ঠিক আছে। এরপর চলেন আমরা একটা এসবিএ দেখি। এসবিএটা হচ্ছে 60 years old male is on domiciliary oxygen therapy due to COPD. Then he came to you for follow-up. On examination আমরা কি পেলাম? Pitting edema present in both leg, breath sound vesicular with prolonged expiration with bronchi, no crepitation. On auscultation of precordium, what will you find? আচ্ছা, মানে বোঝা যাচ্ছে যে একটা ক্রনিক সিওপিডির পেশেন্ট যে এখন টোটালি অক্সিজেন ডিপেন্ডেন্ট, তার হচ্ছে পিটিং ইডিমা আছে, লাংসে রঙ্কাই আছে, ক্রেপস নাই মানে হচ্ছে তার লেফট হার্ট ফেলোর বলা যাচ্ছে না। এখন অপশনগুলো কি? প্রিকর্ডিয়ামে আমরা কি পাবো? স্প্লিটিং অফ ফার্স্ট হার্ট সাউন্ড, অপশন বি হচ্ছে সফট S1, সি হচ্ছে লাউড S2, ডি হচ্ছে সফট S2, আর ই হচ্ছে লাউড S1। এখন এটার আগে আপনার চিন্তা করতে হবে যে ডায়াগনোসিসটা কি হতে পারে। একটা সিওপিডি পেশেন্ট, তার প্রিকর্ডিয়ামের ফাইন্ডিং কি হবে? এখন তার সিওপিডি থাকতে থাকতে পেশেন্টের পালমোনারি হাইপারটেনশন ডেভেলপ করছে। তো আমরা কিছুক্ষণ আগে কি দেখলাম? পালমোনারি হাইপারটেনশন যদি থাকে তাহলে সেকেন্ড হার্ট সাউন্ড কেমন হবে? লাউড হবে। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে আপনার লাউড S2। আরও যদি স্পেসিফিক্যালি বলি আমরা, সেটা হচ্ছে লাউড P2, মানে পালমোনারি কম্পোনেন্টটা লাউড হবে। ঠিক আছে, কারো কোনো কনফিউশন আছে? আচ্ছা, আশা করি কারো কোনো কনফিউশন নেই। যদি কোনো কনফিউশন থাকে তাহলে হচ্ছে লাইফটা শেষ হয়ে গেল, আপনারা কমেন্ট করতে পারবেন। কমেন্টে হচ্ছে আস্ক করলেই হবে, আমি পরে অ্যান্সার দিয়ে দিব। এরপরে আপনার একটু মোটিভেশন নেন, দ্যাট ইজ বিলিভিং ইন ইয়োর সেলফ ইজ দ্য ফার্স্ট সিক্রেট টু সাকসেস। এটা কিন্তু একদমই সত্যি কথা। তো আমি পারবো, আমি পাস করব, এই কনফিডেন্সটা, এই মানে সেলফ বিলিফটা কিন্তু আপনার ভিতর থাকতে হবে। নাহলে আমি যদি সবসময় চিন্তা করি যে আমাকে দিয়ে হবে না, পরীক্ষার 2 মাস আছে, এখন কি পড়বো, পারবো নাকি, তাহলে কিন্তু আসলে আমরা হতাশার সাগরে ডুবে যাব। তো ফার্স্ট হচ্ছে বিলিভ ইন ইয়োরসেলফ, আপনি পারবেন, আপনাকে দিয়েই হবে। ঠিক আছে, আজকের ক্লাসটা তাহলে আমরা এখানেই শেষ করছি। Thanks a lot everyone for your patience hearing. Stay positive and stay connected to us. আবার সবার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ক্লাসে।